আমি জানি না কেন আমার সাথে এত এত ঈশ্বরপ্রেমী মানুষের কোনো না কোনোভাবে ঠিক যোগাযোগ হয়ে যায়, আর তাদের কাছ থেকে শুনতে পেয়ে যাই ঈশ্বরের নানা অলৌকিক লীলা ও কাহিনী। কাহিনীগুলি সত্যতা যাচাই করার প্রয়োজন পড়ে না, শুধু বর্ণনাকারীর প্রতি বিশ্বাস আর পরম করুণাময় ঈশ্বরের প্রতি অটুট আস্থা রেখে কাহিনীগুলি হৃদয়ে পরম যত্নে গেঁথে রাখি। আগের এপিসোডে এরকমই একটি সাপের কাহিনী শুনিয়েছিলাম। আজ শোনাবো এক গ্রামের জন্মকথা, ঈশ্বরের এক অলৌকিক কাহিনী। যে গ্রামের কথা বলতে চলেছি, কাহিনীটি ওই গ্রামেরই এক ব্যক্তির মুখ থেকে শোনা। গ্রামটির নাম দধিমুখা। পশ্চিমবঙ্গের আরও 5টা গ্রামের মতোই ছায়াঘেরা, শান্ত, নিরিবিলি এক গ্রাম। গ্রামের ঠিক মাঝখানে আছে একটি শিব মন্দির। শিব এখানে বাবা গঙ্গাধর নামে বিরাজমান। আর এই অলৌকিক কাহিনীটি ঠিক এই মন্দিরটিকে কেন্দ্র করেই। কথিত আছে কোনো এক সময়ে এখানে না ছিল কোনো মন্দির, না ছিল কোনো জনবসতি। পুরো জায়গাটিই ছিল জঙ্গলে ঢাকা ও মাঠ ঘাটে ভরা। পাশের গ্রামের রাখালেরা এখানে গরু চড়াতে আসতো। এরকমই একদিন এক রাখাল গরু চড়াতে চড়াতে হঠাৎই লক্ষ্য করল যে তার গরু পালের একটি গরু প্রতিদিনই জঙ্গলের ভেতরে আশ্চর্যজনকভাবে চলে যায়, আর খানিক বাদে নিজে নিজেই ঠিক ফিরে চলে আসে। কৌতূহলবশত রাখালটি একদিন গরুটির পিছু নেয়, আর সে অবাক হয়ে লক্ষ্য করে যে গরুটি এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে, আর তার দুধের বটা থেকে অঝোর ধারায় ঝরঝর করে দুধ নিজে নিজেই মাটিতে পড়ছে। আর কোনো এক অলৌকিক মায়া বলে মাটি যেন শুষে নিচ্ছে সেই দুধ। সে তো ছুটে গিয়ে গ্রামের অন্য লোকেদের গিয়ে ঘটনাটি জানায়। গ্রামবাসীরা তখনই এসে জায়গাটি খুঁড়তে শুরু করে। খুঁড়তে খুঁড়তে হঠাৎই কোদালের আঘাতে টং করে একটি শব্দ হয়, আর তারা আশ্চর্য হয়ে দেখে যে সেখানে মাটির নিচে এক শিবলিঙ্গ। সেই শিবলিঙ্গের মাথায় নাকি কোদালের আঘাতের চিহ্ন এখনও স্পষ্ট দেখা যায়। তারপর শুরু হয়ে যায় সেই শিবলিঙ্গের প্রতিষ্ঠা, পূজাপাঠ, মন্দির নির্মাণ, মন্দিরকে ঘিরে মানুষের বসতি স্থাপন। আস্তে আস্তে আস্ত একটা গ্রাম তৈরি হয়ে যায়। যেহেতু গরুর দুধ পড়েছিল শিবের মাথায়, তাই গ্রামটির নাম রাখা হয় দধিমুখা। যদিও ঘটনাটি অনেক প্রাচীন, তবু আজও ওই গ্রামের প্রতিটি মানুষের মুখে মুখে ফেরে বাবা ভোলানাথের এই আশ্চর্য কাহিনী। পরবর্তী এপিসোডগুলিতেও আপনারা শুনতে পাবেন ঈশ্বরের অলৌকিক, আশ্চর্যজনক এরকম বহু কাহিনী। জয় ঠাকুর, জয় ঈশ্বর, জয় ভগবান।